সম্প্রতি জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি গ্রামের সাতকুড়া থেকে কিছুটা দূরে ঝাপড়তলা এবং এই ঝাপড়তলা পেরিয়ে ছিট সাকাতি নামে একটি গ্রামে আমি গিয়েছিলাম। সে জায়গাটি আমার জন্মভূমি, কিন্তু আমি নিজেও কখনো এই ছিট সাকাতিতে এর আগে যাইনি। সেখানে গিয়ে সেখানকার মানুষের দুর্দশা, সেখানকার মানুষের যন্ত্রণা, সেটা যেমন দেখেছি, পাশাপাশি দেখেছি কুরুম নদীর মমত্বময়ী রূপ। সে নিয়েই আজকে আমার কবিতা, কুরুম নদীর ঢেউ। কুরুম নদী, তোমাকে দেখেছি জনাবালির গ্রামে, সাতকুড়া হয়ে ঝাপড়তলা, বিন্নাগুড়ি পেরিয়ে ছিট সাকাতি গ্রামের সবুজ ছুঁয়ে নেচে নেচে বয়ে যেতে তোমাকে দেখেছি। তোমাকে দেখেছি গোধূলির তরল সূর্য গায়ে মেখে, কেশবতী কোন এক তরুণীর মতো রূপ চর্চা করতে। তোমার গতিপথে লেখা আছে কত ইতিহাস, অনাদি কাহিনী। তোমার ঢেউয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে ছিট সাকাতির যন্ত্রণা। কাঁটাতারের বেড়ার ওপারে বন্দী জীবনের আত্মনাদ এক একটা ছোট ছোট ঢেউ হয়ে তোমার পাঁজরে আছড়ে পড়ে। তোমার কোনো দেশ নেই কুরুম নদী, কাঁটাতারের ঠুনকো বেড়ার সাধ্য নেই তোমার দুরন্ত গতিকে রুখে দেয়। তুমি স্বাধীন, তোমার শাসনতন্ত্রের নাম ভূগোল, ভূগোলের তত্ত্ব মেনেই তুমি চলো। তবু পরাধীনদের জন্য গভীর মমত্ব বোধে কেঁদে উঠে তোমার প্রাণ। এজন্যই বুঝি নদীও জননী আমাদের। কুরুম নদী, তোমার স্রোতধারায় মিশে আছে ছিট সাকাতির মানুষের চোখের জলের শত সহস্র বিন্দু। তুমি তাদের পাশে থেকো নদী, খরচৈত্রের প্রখর প্রতাপে তৃষিত হৃদয়গুলিকে তুমি দিও শান্তির ললিত সুধা। এই রূপেই তো তোমাকে সেদিন দেখেছি নদী, নদী নাম তোমার সার্থক কুরু, তোমার ঢেউয়ে ঢেউয়ে জেগে উঠে মানবতার গান।